ভাই বিশ্বাস করেন ঠান্ডায় আমি লিটারেলি কাঁপতেছি। জজিলা পাস নিচের রাস্তা রেখে উপরের রাস্তা দিয়ে আসছি, একেবারে 12টা বাজায় ফেলছে আমার। নিচের এলাকাটা বারবার চোখে পড়তেছে। এটা খাড়া ছিল একেবারে, বুঝতে হবে তো, আমি তো বুঝতে পারি না, আমি তো মনে করছি টানেলে নিয়ে যাবে। মোটামুটি রাস্তা বেশ কিছুটা খারাপ পেয়েছি। খারাপ মানে যে রাস্তায় পাথর পড়া, রাস্তা ভাঙা, বেশ খুব খারাপ তা বলবো না, মোটামুটি। কিন্তু বরাবরের মতোই টিমসান টায়ার ডোমিনো 2 স্পেশাল এডিশন, জোস জোস, কোনো ফিলিংস নেই, কোনো পাত্তা নেই। হ্যাঁ, একদম সুন্দর করে আমরা পার হচ্ছি। যেমন এই যে এখানেই দেখেন, কোনো সিস্টেম নেই, কোনো কাহিনী নেই। CB150X এর সাসপেনশন তো বটেই, সামনে তো শোয়া আছে, পেছনের সাসপেনশনটা আমি আর জীবনও মনে হয় না মনে থাকবে আমার। তারপরও টায়ারও তো একটা ব্যাপার না। সানভাইজার লাগাই আগে, শার্কের বেস্ট সানভাইজার ভাই, বিশ্বাস করেন বেস্ট। এখন আবার ইটের সোলিং রাস্তা। আমার বাইকটা অনেক কুতাকুতি করতেছে, অনেক। কি জায়গাটার নাম? ফলিং রকস, ড্রাইভ কেয়ারফুলি। আচ্ছা, ওই যে উপরে, ভালোই উপরে উঠতে হবে ভাই, একটু কনসেন্ট্রেশন দিতে হবে। মন্দিরের অংশ বিশেষ। ভাই যাইতে দেবেন না, প্রচুর ট্রাক দেখা যাচ্ছে এবং আমি তো যেদিকে তাকাচ্ছি শুধু ট্রাকই দেখতেছি, অন্য আর কোনো বাইক বা গাড়ি দেখতেছি না। তবে আশেপাশের ভিউ খুব সুন্দর, সাইড দিয়ে সামনের ডানের ভিউটা, মানে এখন আমি বুঝতেছি না যে আসলে বাইক চালাবো না ভিউ দেখবো। তার উপর শুধু ট্রাকই দেখতেছি। পুরাই ব্লাইন্ড কর্নার রে। ঘটনা কি, এদিক দিয়ে তো কেউই নামেও না। নামতে হবে তো, একজন না একজন না নামলে সাহস পাবো কেমনে? আমার তো এই দিক দিয়ে যেতে হবে। আল্লাহ ভরসা, সমস্যা নাই। এই রাস্তাটা থাকবে না ওদের ভবিষ্যতে, টানেল হচ্ছে, এই টানেলেরই কাজ হচ্ছে দেখলাম। জজিলা পাস টানেল। ওরে বাবা, অনেক ধারে চলে আসছি।
CB150X, তুমি পারবে, নিরাশ করো না, আগিয়ে যাও। আমি শিওর আমার বউ একটু নার্ভাস এখন, নাও হতে পারে, কারণ ও সবসময় আমি যেখানে নার্ভাস হই ও সেখানে স্ট্রং থাকে। আমাদের ক্ষেত্রে সব সময় এরকম হয়, একেবারেই আমার উল্টা। ওর মনে হয় একটু আনকমফোর্টেবল লাগতেছে ঝাঁকি খেয়ে খেয়ে। উল্টার পথে কিছু নাই, হ্যাঁ ঠিক আছে। ব্লাইন্ড কর্নার কি এই রাস্তাটা পুরোটাই অফ রোড। রাস্তার কাজ চলতেছে, অ্যাজ ইউ ক্যান সি। বেশ ভালো একটা জ্যাম ঠেলে আমাকে আসতে হয়েছে। বেশ ভালো মিন্স বেশ ভালো, এবং রাস্তার কন্ডিশনও একটু বাজে। একে তো এক উঁচু পাহাড়, দ্বিতীয়ত হলো রাস্তার কন্ডিশন ভালো না। একটু চ্যালেঞ্জিং। এখন পর্যন্ত যতটুকু রাস্তা আসলাম, জম্মু থেকে কাশ্মীর আসতে রাস্তার মানুষজন খারাপ বলে, রাস্তা খারাপ, কিন্তু জম্মু থেকে কাশ্মীর পর্যন্ত বৃষ্টিতে রাইড করছি, আমার প্যারা হয় নাই একদম অনেস্টলি। কিন্তু এইখানে প্যারা হচ্ছে। অ্যাজ ইন বাইক ইজ ফুললি লোডেড, বুঝতেছি আমি এখন। এখন কথা হলো আমার এই রাস্তা কখন ঠিক হবে। রাস্তা তো না, মনে হচ্ছে যে রোলার কোস্টারে রাইড করে আসতেছি। ওই যে উঁচু নিচু পাহাড়ের রাস্তা থেকে সেই নিচের থেকে উপরে আসতেছি, উপর থেকে নিচে যাচ্ছি। আর রাস্তার যে অবস্থা, এত বাজে অবস্থা এবং এত উঁচুতে, আমি তো ভাবতেছি ট্রাকগুলো এই রাস্তায় আসা যাওয়া করে কিভাবে। এটা তো এক বিরাট কোশ্চেন। রাস্তা তো চলতেছেই, রাস্তা শেষ হবে কোথায় তার কোনো খবর নাই। এত উপরে ভেড়া কি করে? যা আওয়াজ হইতেছে এমনই লাগতেছে, চিন্তা করে দেখেন। বউ ঠিকঠাক? হ্যাঁ, সিমের নেটওয়ার্ক নেই এইখানে। ইউজের জন্য আবার আলাদা সিম লাগে। পোস্টপেড সিম হলে হতো, পোস্টপেড সিম তো পাই নেই। তো এইখানের সিম তো নেই, আমি তো জানি না, জানা ছিল না যে এইখানে নেটওয়ার্ক না। আমি তো জানি যে ওই পাশে লাদাখ নামলে হয়তো বা নেটওয়ার্ক নাও থাকতে পারে। তো আমি তো এখনই নেটওয়ার্ক পেলাম না। খের, সমস্যা নাই, বোঝা গেছে। নেটওয়ার্ক যেহেতু নাই এখানে, বেশি দিন ভালো লাগলেও থাকা যাবে না। অ্যাকচুয়ালি এখানে কিলো বেশি ডিস্টেন্সড না, কিন্তু রাস্তাতে তো আর বাইক 60-ই চালাইতে পারতেছি না।
বেশ কিছু পথ তো আমি সেকেন্ড গিয়ারেই চালালাম, তো যার জন্য এখানে সময়টাও বেশি লাগতেছে। আল্লাহ, রাস্তা মনে হয় খারাপ, রাস্তাটা মনে হয় শেষ। মোস্ট প্রবাবলি ও না, এই রাস্তা হলেও চলে। ভাই বিশ্বাস করেন, ঠান্ডায় আমি লিটারেলি কাঁপতেছি। জজিলা পাস নিচের রাস্তা রেখে উপরের রাস্তা দিয়ে আসছি, একেবারে 12টা বাজায় ফেলছে। আমার বউ ম্যাগি খায়। কেমন? হাত কাঁপতেছে ঠান্ডায়, বৃষ্টিতে ভিজছি তো। যে খারাপ রাস্তাটা, 10 ফুট রাস্তাটা চালালাম, ওইটা ছিল জজিলা পাস। জজিলা পাস পার করলাম। পিছনের এই রাস্তাটায় প্রচুর পরিমাণের স্লাইডিং হয়, যার জন্য অ্যাকচুয়ালি রাস্তাটা খারাপ, কনস্ট্রাকশন করে লাভ হচ্ছে না। তার উপরে আবার এখানে 2টা রাস্তা আছে, একটা উপর দিয়ে সেটাতে শুধুমাত্র ট্রাক আসা যাওয়া করে, আর একটা দিয়ে গাড়ি বা বাইক আসা যাওয়া করে। তো আমি আসলে ভুলে উপরের রাস্তাটাতে উঠে গেছি, যেখানে অ্যাকচুয়ালি শুধু ট্রাক আসা যাওয়া করে। এই যেমন এখন হাত ঠান্ডায় পুরো জমে গেছে, বৃষ্টিতে ভিজে প্লাস ঠান্ডায়। এখন কিন্তু আমরা জজিলা পাস পার হয়ে গিয়েছি। আর একটা বিষয় হলো, আমি অ্যাকচুয়ালি জানতাম না যে জজিলা পাস আমি পার হব। পুরো সারপ্রাইজড হয়ে গেলাম যখনই আমি জজিলা পাস থেকে নামলাম, দেখলাম যে আমি জজিলা পাস চলে আসছি। এখন আমাদের অ্যাকচুয়ালি আগে যদি জানতাম এটা জজিলা পাস ছিল, তাহলে হয়তো আরও অনেকগুলো সুন্দর ভাবে ভিডিও বা ছবি তোলার চেষ্টা করতাম। এনিওয়ে, এখন অনেক গাড়ি দেখতেছি, এটা ভালো লাগতেছে। বাই দ্য ওয়ে, আমরা এতক্ষণ যেই অনেকগুলো বাইকার দেখছি, ভালো লাগছে। ওরা সবাই ছবি তুলতেছে, আমিও তুলতেছি না কেন, না তোলার দরকার নেই। 13,500 নাকি 11,500 ফিটে করেছে। এখন অনেক ঠান্ডা, ছবি পরে তুলবো না, এখন আগে ভাগো। এমনি রাস্তার যেই বাজে এক্সপিরিয়েন্স পেলাম, ভাঙা রাস্তা, অফ রোড, তার উপর ট্রাক সাইড দেয় না, একদম নেরো রোড। এই যে দেখেন, ডিরেক্ট ডানে বামে তাকাচ্ছিলাম আর এত ঢাল দেখছিলাম। ঢাল তো দেখবোই, কারণ 11,000 ফিট উপরে দিয়েছিলাম। আল্লাহ, এখানে ভেড়া, আল্লাহ আমার সামনে যে কি পড়তেছে। এনিওয়ে, তো আমি জাস্ট এই ভিডিওতে, এই রাইডটাতে আমি অ্যাকচুয়ালি, আপনারা হয়তো বা ভিডিওটা যখন দেখবেন, একটা পুরো ভিডিও দেখবেন, তখন আপনারা দেখবেন যে আসলেও আমি একটা অফ রোড বা খুব বাজে রাস্তা ক্রস করতেছি। এইটা অ্যাকচুয়ালি ওয়ার্ল্ডের ওয়ান অফ দি টাফেস্ট পাসের মধ্যে একটা, জজিলা পাস। এই রাস্তাটা শুকর আলহামদুলিল্লাহ আমরা খুব একটা প্রবলেম হয়নি। এই রাস্তায় বৃষ্টি, কাদা বা আরও টাফ সিচুয়েশন অনেক বাইকার বা অনেক রাইডার ফেস করে থাকে। শুকর আলহামদুলিল্লাহ অফরোড বাদে, হালকা পাতলা ঠান্ডা বাদে খুব একটা সমস্যা হয়নি। তবে অক্সিজেন পাচ্ছিল না বাইক, বোঝা যাচ্ছিল। আলহামদুলিল্লাহ এখন আমরা মোটামুটি মনে হয় সামনে ভালো রাস্তা পাওয়া শুরু করবো কারগিলের আগ পর্যন্ত। তো ভিউটা দেখতে থাকেন, বাকি ভিডিও সামনে এনজয় করতে থাকেন।